MMD Aristotoma, assistant teacher, English, Government, DJ High School. Today, I appeared here to present a class between you through online. I know pandemic system is moving. After all, at first I want to tell you one thing. Dear student, how are you? Perhaps fine, and I am also fine like you. Thanks a lot. Now we will discuss about one thing. This thing is that connectors or linking word. Connectors. দুটি বাক্যকে যুক্ত করে। এরা বাক্যের শুরুতে বসে। তাহলে আমি কি বলেছি? কানেক্টরস দুটি বাক্যকে যুক্ত করে। এরা বাক্যের শুরুতে বসে। এই বাক্যগুলো সমজাতীয় হতে পারে, আবার বিপরীত ধর্মীয় হতে পারে। এটা বিষয়টা আমরা মূলত জানবো। দুটি বাক্যকে যুক্ত করে, এরা বাক্যের শুরুতে বসে। অর্থাৎ আমি এখন একটা উদাহরণ দিব। উদাহরণটা দেখলেই স্পষ্ট হয়ে যাবে আমাদের বিষয়টা। The man is poor. Full stop. আমি যে কথা বলছিলাম দুটি বাক্যকে যুক্ত করে, এটা হলো একটা প্রথম বাক্য। দ্বিতীয় বাক্য, but he is honest. কি বললাম? The man is poor, but he is honest. এটা আমাদের যদি প্রথম বাক্য হয়, আমরা বলেছি একটা বাক্য শেষ করার অর্থই বাক্য শেষে একটা ফুল স্টপ প্রয়োজন। আমরা শেষ করেছি, তার মানে আবার নতুন একটা বাক্য শুরু হয়েছে। প্রথম ওয়ার্ডটা অবশ্যই ক্যাপিটাল লেটারে আসবে। ক্যাপিটাল লেটারটা বি, যেটা বাট। অপরদিকে লিঙ্কিং অথবা লিঙ্কার দুটি ক্লজকে যুক্ত করে। দুটি ক্লজ কে যুক্ত করে। যেমন আমরা আগের বাক্যটা নিয়ে কথা বলতে পারি। আগের বাক্যে লিখেছিলাম ক্যারেক্টারস, the man is poor but he is honest. The man is poor but he is honest. আমরা কি বলেছিলাম? দুইটা ক্লজকে যুক্ত করবে। ঠিক আছে? এই বাক্যে তোমাদের কাছে ক্লজটাকে কতটা স্পষ্ট মনে হবে না, আমি নেক্সট উদাহরণে বলে দিব। ঠিক আছে? আবার এই বাক্যটাকে আবার এরকম করেও লেখা যেতে পারে। The man is poor but honest. কানেক্টরস একটা বাক্যের শুরুতে বসে, আর লিঙ্কার একটা বাক্যের মাঝখানে বসে। এই বাক্যটা মাঝে বসেছে আর এটা শুরুতে বসেছে।
আমরা দ্বিতীয় উদাহরণের মাধ্যমে তোমাদের কাছে বিষয়টাকে আরো স্পষ্ট করে দেব। ওকে, try to be concentrated. Okay, linking. Since Nasima is a very beautiful lady, যেহেতু নাসিমা একজন সুন্দরী বালিকা, মেয়ে, যেভাবে নিতে পারো whatever it takes. Okay, I love her very much. আমি তাকে অনেক ভালোবাসি। তাহলে এটা আমাদের একটা ক্লজ। This is a clause. তোমরা অবশ্য আগের ক্লাসে জেনেছো যে ক্লজ কাকে বলে। ওকে, এটা ক্লজ, এটা আরেকটা ক্লজ যেটা সাবঅর্ডিনেট ক্লজ হিসেবে আসছে। দুইটা ক্লজ একে অপরের সাহায্যে একটা ক্লজের পুরো অর্থ দিয়েছে। আমরা মূলত দেখতেছিলাম কানেক্টরস, তাহলে কানেক্টরস এর একটা ক্লজ, তাহলে এখানে সিরিজটা আমরা কানেক্টরস কেন একটা সংযোগ ক্লজ তৈরি করেছে। অপরদিকে নাসিমা is a very beautiful lady, that's why I love her very much. এখানে নাসিমা is a very beautiful lady, এটা একটা আলাদা বাক্য। I love her very much এটা একটা বাক্য, বাট মাঝখানে আমরা যে কানেক্টরটা দেখতে পাচ্ছি সেটা হলো that's why। তাহলে I love her very much এই বাক্যের আগেরটা that's why, এখানে that's why কানেক্টরস, অপরদিকে সিন্সটা লিংকিং ওয়ার্ড। থ্যাংক ইউ। এটাই মূলত ডিফারেন্স। নেক্সট এক্সাম্পল, তো করোনা ইজ এ লাইফ কিলিং ভাইরাস। যদিও করোনা একটা প্রাণঘাতী ভাইরাস, উই হোপ আমরা আশা করতে পারি উই ক্যান প্রিভেন্ট ইট, আমরা এটাকে প্রতিরোধ করতে পারবো। এখানে দুটো একটা ক্লজ তৈরি করেছে, দ্যাটস ওয়াই দুটো এখানে লিংকার্স। অপরদিকে করোনা ইজ এ লাইফ কিলিং ভাইরাস, বাট উই হোপ আমরা আশা করতে পারি এরকম কিন্তু কথাটা এখানে জড়িয়ে আছে। উই হোপ উই ক্যান প্রিভেন্ট ইট, এটাকে আমরা কি করতে পারি, প্রতিরোধ করতে পারি। এখানে বাটটা মাঝে যোগ হয়েছে। এরা আসলে কনজাংশনাল, এদেরকে কনজাংশন বলা হয়। ওকে, আর এই যে ক্লজ যারা তৈরি করতেছে এরা প্রায়শই অ্যাডভার্বিয়াল হয়ে থাকে। মূলত এখানে আমরা ছোট আরেকটা পার্থক্য দেখলাম, and but or and so এগুলো কনজাংশন। অপরদিকে since as though before after till until unless এই শব্দগুলোকে আমরা কি বলবো, অ্যাডভার্বিয়াল। মূলত এটাও একটা সূক্ষ্ম পার্থক্য। ডিয়ার স্টুডেন্টস, ওকে, তবে কানেক্টর সম্বন্ধে আরো স্পষ্ট ধারণা নিতে হলে আমাদেরকে গ্রুপ ওয়াইজ কানেক্টর শিখতে হবে। ওকে, এই গ্রুপ ওয়াইজ যে কানেক্টর শিখতে হবে আমরা মূলত এটা দ্বিতীয় ক্লাসে, দ্বিতীয়বার যখন আমরা একত্রিত হব অনলাইন ক্লাসে, তখন আমরা জানবো এই গ্রুপগুলো সম্বন্ধে। আর এই গ্রুপগুলো নিয়ে যখন আমরা বিস্তর উদাহরণের মাধ্যমে আমি তোমাদের সামনে কানেক্টরস আর লিংকিং নিয়ে হাজির হব, তখন তোমরা বুঝতে পারবো। এর মাঝে তোমরা যে যেখানে আছো ভালো থাকো, বাসায় থেকো, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন রাখো, সময় মতো হাত ধোবা। কি ধোবা তো? আমিও ধোবো তোমাদের সাথে। যে যেখানে আছো ভালো থাকো। থ্যাঙ্কস এ লট।